আমার কবিতা ঘর সংসার, নদী পাহাড়ের গল্প। আমার কবিতা পারমাণবিক, যুদ্ধ অল্প অল্প। আমার কবিতা দাঙ্গা শিবির, গুজরাট থেকে বাংলা। আমার কবিতা পড়তে বসেছে অবনের বুড়ো বাংলা। কবিতা এরকম, কবিতা কখনো ভালোবাসা, কখনো রাগ, কখনো অভিমান। কবিতা আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকা এরকম অনেকটা পাওয়া আর অনেকটা না পাওয়া, আর সেই সমস্ত পাওয়া না পাওয়া মিলিয়েই আজ। কারণ আজ কবিতার দিন, আজ বিশ্ব কবিতা দিবস। ইউনেস্কো 1999 সালে অর্থাৎ 1999 সালে এই দিনটিকে, 21 মার্চ, এই দিনটিকে বিশ্ব কবিতা দিবস বা ওয়ার্ল্ড পোয়েট্রি ডে হিসেবে ঘোষণা করেছিল। আর সেই উদযাপনেই আজ আছি আমরা, আছে নবরবি কিরণ তাদের ইউটিউব চ্যানেলে। আজ যারা যারা কবিতা শোনাবে তারা কিন্তু আগামী প্রজন্মের কবিতা কর্মী। ওই যে উত্তরাধিকার কবিতায় সুনীল গাঙ্গুলি বলেছেন না, নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ, এরা কবিতার নবীন কিশোর, এরা কবিতার নবীন কিশোরী। বয়স যাই হোক না কেন, এরা আগামী দিনের কবিতার ব্যাটন হাতে ছুটবে বলেই আজ এরা স্টুডিওয় আছেন, আছেন আপনাদের মুঠোর মধ্যে। যারা প্রথমে আসবেন তারা কাব্যায়নের ছাত্রছাত্রী। কাব্যায়নের কবিতা আলেখ্যর নাম যে কবিতা শুনতে জানে না। পরিচালনা সুস্মিতা চক্রবর্তী, সংকলন ও তত্ত্বাবধানে নরেশ নন্দী, সামগ্রিক পরিচালনা ব্রততী বন্দ্যোপাধ্যায়, অংশগ্রহণে সুনন্দা পাল দত্ত, শ্যামশ্রী সরকার, সুকন্যা ভট্টাচার্য, অভেলি সেন, রুমকি নাহা, মিতা লস্কর মল্লিক, সুজানা চক্রবর্তী, শুভব্রতা চক্রবর্তী, টুলটুল কর্মকার, মিতা সরকার। ভালোবাসলে শান্তি হয়, কিন্তু আমি কাকে আজ ভালোবাসতে পারি? কবিতাকে? কবিতার অর্থ কি? কবিতা বলতে কি এখনো আমি কল্পনা লতার ছবি দেখে যাব, যে ছবি সকলে দেখে, যে ছবি দেখবার জন্য অনেকে এখনো হরেক অদ্ভুত কর্ম করে, সারা দিন আঙুল বাঁকিয়ে তবু বসে থাকে, অচিরে কুয়াশা কাটবে এই নাবালক প্রতীক্ষায়? আমিও কি বসে থাকব? আমিও কি একবার বুঝব না কুয়াশার অন্তরালে ওটু কোনো মূর্তি নেই? এই অবয়বহীন ধবধবে দৃশ্যের আড়ালে অন্য কোনো দৃশ্য নেই? থাকলে দ্বিতীয় এক কুয়াশার দৃশ্য পড়ে আছে জেনে কি একেই আমি কবিতার সম্মান দেব না? কবিতা মানে কি আজও কল্পনা লতায় কিছু কুসুম ফোটানো? আমার ডান হাতে সবশুদ্ধ 5টা আঙুল। একটা কবিতা লিখতে এতগুলো আঙুলের দরকার হয় না, কিন্তু কলমটা আস্ত থাকা চাই। নইলে আমি যদি একটি প্রেমের কবিতা লিখতে চাই, সেই কবিতাটি 10 পা হাঁটতে গেলে হয়তো 3 বার আছাড় খেয়ে পড়ে যাবে, আর তখনই আমার কাঁধের ব্যথাটা আমার 5টা আঙুলকে চোখ লাল করে হুকুম করবে, এবার থামো, তোমাদের কি কবিতা না লিখলেই নয়? কে পোছে এসব কবিতাকে? এখন কি কবিতা লেখার সময়? কিন্তু তবু আমি প্রাণপণ চেষ্টা করছি একটি কবিতা লিখতে, আমি এখনই থামতে চাই না। বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি আমাকে একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল পুড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। জীর্ণ দেওয়ালের কানে বলি, দেওয়াল, আমাকে তুমি একটি কবিতা দিতে পারো? পুরনো দেওয়াল বলে শ্যাওলা ঢাকা স্বরে, এই ইট সুরকির ভেতর যদি নিজেকে গুঁড়িয়ে দাও তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি, নত জানু,
হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠে, যদি আমার মুখের রেখা বলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্যে এই বৃক্ষ, জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের সম্মুখে নত জানু আমি থাকব কতকাল। যখন আমি 7-8 বছরের বালক, তখন আমার মেজো ভাইয়ের হাতে প্রথম দেখেছিলাম রবীন্দ্রনাথের চয়নিকা। আমাদের বাড়ির চিলেকোঠায় কাটত আমার অগ্রজের সিংহভাগ সময়। অভিনয়ের প্রতি ঝোঁক ছিল তার, যদিও মঞ্চে পাঠ মুখস্থ বলেননি কোনোদিন। আয়নার সামনে দাঁড়িয়ে নানা ধরনের মুখভঙ্গি করার অভ্যাস ছিল তার। কখনো ভুরু জোড়া কুচকে যেত খুব, কখনো আবার চোখ হয়ে উঠত আর্দ্র শোকাহত বাল্মীকির চোখের মতো। মাঝে মাঝে তিনি চয়নিকা থেকে আবৃত্তি করতেন পাকা অভিনেতার মতো, হাত পানেরে দিব্যি গলা খেলিয়ে। যখন দরাজ গলায় অগ্রজ উচ্চারণ করতেন হেমোর চিত্ত পূর্ণ তীর্থে, তখন কেন জানি না আমি নিজেকে দেখতে পেতাম খুব উঁচুতে কোনো পর্বত চূড়ায়। পিতামহের কথা যখনই ভাবি শুধু একটা দৃশ্য ভেসে ওঠে, পুরনো দিনের আরশি ছেড়ে বর্তমানের আয়নায়, ছায়াচ্ছন্ন ঘরে বার্নিশ চটা পালঙ্কে এলিয়ে থাকা বর্ষীয়সী এক মহিলা, চোখ দুটো ভরা দুপুরে হ্যারিকেনের আলোর মতো নিষ্প্রভ। তার সেই অনুজ্জ্বল এক জোড়া চোখ কোনো দিন কবিতার পংক্তির আভায় জলজলে হয়েছিল কি না জানি না। আমার মাতামহী, সবার অলক্ষ্যে যিনি সাদা অথচ সুদীর্ঘ চুল আঁচড়াতেন মধ্যদিনে কাঠের কাঁকুই দিয়ে, আর সন্ধ্যা হলেই মুরগির বাচ্চাগুলোকে দরবায় পোড়ার জন্য অস্থির পায়ে করতেন ছুটোছুটি, যত আন্দোলিত হতেন আমার মাতামহের ডাকে ততটা আর কিছুতেই নয়। বুঝি তাই কবিতার ডাক তাকে কখনো কাছে টানেনি। আমার পিতা সেই অমিত বিক্রম সিংহ পুরুষ, জীবনের দুটি সিং ধরে লড়তে লড়তে নিজেকে তিনি ক্লান্ত করেছিলেন। তিনি ভালোবাসতেন হেঁটে যেতে সুঘ্রাণ ভরা শস্য ক্ষেতের আলের উপর, কোনো দিন পা বাড়াননি কাব্যের প্রান্তরে। না, তারা কেউ পা রাখেননি নিঃসঙ্গতার উথাল পাথাল সমুদ্র ঘেরা কবিতার দ্বীপপুঞ্জে, কিন্তু ওই পুণ্যজনের স্মৃতির অজর শরীরে কবিতার সোনালি রূপলি জল ছিটোচ্ছে তাঁদেরই এক ফ্যাকাশে বংশধর। সময়ের হিংস্র আঁচড়ে ক্রমাগত জর্জর হতে হতে সে চেয়েছিল একটি সত্যিকারের প্রেমের কবিতা লিখতে। তার তো একটাই জীবন, মানুষের জীবনে প্রেমের চেয়ে নির্মল পিপাসার জল আর কি থাকতে পারে। সে আরও অনুভব করত প্রেমই তার কবিতার প্রাণ, তার শব্দ, তার ধ্বনি, তার মন্ত্র। কিন্তু তবু তার কবিতা একটার পর একটা তার নিজের লেখা কবিতা, কি প্রেম কি জল, এমনকি পায়ের নিচের শক্ত মাটি পর্যন্ত খুঁজে পেল না। কবিতার জন্য তার দিবস রজনীর জাগরণ, যা ছিল তার জীবনের কঠিনতম সত্য। প্রেম নয়, তাকে বার বার অপ্রেমের দারুণ আগুনে ছুঁড়ে দিয়ে বলতো, এখানেই তোর পরিশুদ্ধি, এ যে আগুন মানুষের পৃথিবী, আগে তার খিদে মেটা। তোর সমস্ত কবিতা, তোদের সমস্ত কবিতা সে তার ক্ষুধার্থ জীব দিয়ে চেটে খাবে। তুই মূর্খ, জীবনের পাঠ এখান থেকেই শুরু কর। দেখতে দেখতে সে তার কৈশোর গেল,
যৌবন গেল, এখন তার মাথার সব চুল সাদা, হাতের পাঁচ আঙুলে মাঘের শীত, মাঝে মধ্যে রাত দুপুরে ঘুমোতে না পারার যন্ত্রণায় সে চিৎকার করে উঠত, আমি একটি প্রেমের কবিতা লিখতে চাই, মাত্র একটি প্রেমের কবিতা। একটি কবিতা লেখা হবে, তার জন্যে আগুনের নীল শিখার মতন আকাশ রাগে রিড়ি করে, সমুদ্রের ডানা ঝাড়ে দুরন্ত ঝড়, মেঘের ধূম্র জটা খুলে খুলে পড়ে, বজ্রের হাঁকটাকে অরণ্যে সাড়া, শিকড়ে শিকড়ে পতনের ভয় মাথা খুঁড়ে মরে, বিদ্যুৎ ফিরে তাকায় সেই আলোয়ে সারা তল্লাট জুড়ে রক্তের লাল দর্পণে মুখ দেখে হর্ষলোচন। একটি কবিতা লেখা হয় তার জন্যে, একটি কবিতা লেখা হবে তার জন্যে, দেয়ালে দেয়ালে এঁটে দেয় কারা অনাগত একদিনের ফতোয়া, মৃত্যু ভয়কে ফাঁসিতে লটকে দিয়ে মিছিল এগোই, আকাশ বাতাস মুখরিত গানে গর্জনে তার, নখদর্পণে আঁকা নতুন পৃথিবী, অজস্র সুখ সীমাহীন ভালোবাসা, একটি কবিতা লেখা হয় তার জন্যে। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত মেঘে গাঙ্গের প্রপাত, শুধু কবিতার জন্য আরো দীর্ঘ দিন বেঁচে থাকতে লোভ হয় মানুষের মতো খুবময় বেঁচে থাকা, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে, যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না, যে কর্ষণ করে তার প্রতিটি ছেদ বিন্দু কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা, যে কবিতা শুনতে জানে না শস্যহীন প্রান্তর তাকে পরিহাস করবে, যে কবিতা শুনতে জানে না সে মাতৃস্তন্য থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম ক্ষুধার্ত থেকে যাবে। কবিতাই পারে যেন জীবনকে জানাতে, কবিতাই পারে যেন সুধা রস আনাতে, কবিতাই জগতের যত ভালো মন্দ, কবিতাই হৃদয়ের দুঃখ আনন্দ, কবিতাই বর্ষার ঝিরিঝিরি বর্ষণ, কবিতাই বজ্রের হুঙ্কার গর্জন, কবিতা নদীর বুকে ছলাচ্ছল, কবিতাই বাতাসের শন শন চঞ্চল, কবিতাই ক্ষেত মাঠে ফসলের মৃদু দোলা, কবিতাই পথিকের উদাসীন পদ ভোলা, কবিতাই কৃষকের লাঙলের ক্ষুরধার, জাতিদ্বন্দ্বের মূলে প্রতিবাদী অধিকার, কবিতাই বিবাগীর গভীর গোপন ব্যথা, কবিতাই ঠাকুমার কোলে শুয়ে উপকথা, কবিতাই শোষকের বিরুদ্ধে সংগ্রাম, সশস্ত্র বিপ্লব লাগাতার অবিরাম, কবিতাই আকাশের রাত জাগা যত তারা, কবিতাই যাযাবর উদ্যম গৃহ ছাড়া, কবিতার কাছে তাই পেতেছি দুহাত আমি, কবিতাই আবরণ কবিতা অন্তরগামী, কবিতার কাছে তাই পেতেছি দুহাত আমি, কবিতাই আবরণ কবিতা অন্তরগামী।
আজ আমরা শুধু কবিতা নিয়েই থাকব, কবিতায় বাঁচব, কবিতায় রাখব, কবিতায় ভালোবাসব। তার কারণ আজ কবিতার দিন। আর ওই যে বললাম, যারা কবিতা পড়ছে, যারা কবিতা বলছেন আজকে, তারা প্রত্যেকেই কিন্তু আগামীর কবিতাকর্মী। আর এবার সেই আগামীর কবিতাকর্মী যারা আসছেন, তারা প্রত্যেকেই মৌনিতা দি, মানে মৌনিতা চট্টোপাধ্যায়ের ছাত্রছাত্রী। এবারের কবিতা আলেখ্যের নাম ঋতুরঙ্গ, সংকলন পার্থসারথি ঘোষ, অংশগ্রহণে মহুয়া রায়, সুমৌলি বসু, পার্থসারথি ঘোষ, অঞ্জনা সরকার, শাওনি মাইতি, ঋত্বিক দত্ত, মধুমিতা মৈত্র, শুভায়ন মিত্র, মল্লিকা মাঝি, ঋতুপর্ণা ব্যানার্জি, সহেলি পাল, সোনালী ঘোষ, আঁখি সরকার এবং তানিয়া কর্মকার। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন লালাট, চুমে তব পদধুলি, ছায়া সুনিবির শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। সুজলা সুফলা শস্য শ্যামলা, এই রূপসী বাংলার বৈচিত্র্যময় ঋতু তার ধরণীকে করে তুলেছে শান্তির নীর। ছটি ঋতুর মালা যেন বিনি সুতোয় গাঁথা। শুরুতেই ধুলয় ধূসর রুক্ষ, পিঙ্গল জটাজাল নিয়ে আবির্ভাব ঘটে গ্রীষ্মের। এলো বৈশাখ, ওই নামে গ্রীষ্ম, খাই খাই রবে যেন ভয় কাঁপে বিশ্ব, চোখে যেন দেখি তার ধূলিময় অঙ্গ, বিকট কুটিল চটে ভ্রুকুটির ভঙ্গ, রোদে রাঙা দুই আঁখি শুকাইছে কোটরে, ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে। রৌদ্র ঝালে আকাশ তলে, অগ্নি জলে জল স্থলে, ফেলছে আকাশ তপ্ত নিশ্বাস, ছুটছে বাতাস ছলছে ঘাস, ফুলের বিতান শুকনো শ্মশান, যাই বুঝি প্রাণ, হায় ভগবান, দারুণ তৃষায় ফিরছে সবাই, জল নাহি পায়, হায় কি উপায়। বৈশাখী ঝড় বাঁধায় রগর, করে ধরফর ধরার পাঁজর, দশ দিক হয় ঘোর ধুলিময়, জাগে মহাভয় হেরি সে প্রলয়, করি তোলপার বাগান বাদার, ওঠে বার বার ঘন হুঙ্কার, শুনি নিয়তই থাকি থাকি ওই, হাঁকে হই হই মাভই মাভই। বৈশাখী ঝড়ের সঙ্গী হয়েই প্রবেশ করে সুন্দরী বর্ষা, প্রকৃতিতে ছড়িয়ে দেয় নিবিড় মায়ার কাজল, আকাশ জুড়ে তখন ঘন কালো মেঘের স্তূপ। নীল নবঘনে আষাঢ় গগনে, তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। মেঘ জমেছে তোরই বাড়ির ছাদের ওপর, এদিক ওদিক একটা দুটো বৃষ্টি মানুষ, একটু পরেই ভিজবে বসে আমার শহর, ভাসছে হাওয়ায় ইচ্ছে যত ফালতু ফানুষ। হঠাৎ করে বৃষ্টি নামে অফিস ফেরত গলি, চুপি চুপি ভিজল সাথে স্মৃতির শহরতলি, রোদ ঢুকেছে ড্রয়িং রুমে, স্মৃতির তখন মন খারাপ, রোদের সাথে ঘুরতে গিয়ে মেঘের সাথে প্রথম আলাপ।
আলাপের সুর কাটে বর্ষার তাণ্ডব নৃত্যে। একদিকে এইসব দেখি, অন্যদিকে মনে পড়ে যায় কলকাতার জল ছবির কথা। এবারও ভাসবে নাকি বেহালা সরসুনা, ডুববে নাকি দক্ষিণ দমদম, বাগজোলার নোংরা জল ঢুকবে নাকি শহরতলির মধ্যবিত্ত নিম্নবিত্ত একতলার ঘরে? ভাবি আর বলি, বর্ষা নির্জলা জমিতে গিয়ে খেল দেখাতে থাকো, ঢুকো না পারতপক্ষে কলকাতা শহরে। তবু ভয় আর শঙ্কার কালো মেঘের কোলে আবার হেসে ওঠে রোদ। শিউলি কামিনী জুঁই ফুলের সৌরভে যখন মেতে ওঠে প্রকৃতি। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। আকাশ বাতাস আনমো না আজ শুনে এ কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন এ কার আগমনী। দুর্গা যাবেন বাপের বাড়ি সঙ্গে যাবে কে, লক্ষ্মী সুরো গণসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে, পাঁচ ছটা দিন তাকধীনাধীন মজা করেই খাবে। মৃন্ময়ী মায়ের আগমনে বাংলার বাতাসে বয়ে চলে খুশির হাওয়া, তবুও কোথাও কোথাও সেই বাতাস যেন অবরুদ্ধ। তাই চিন্ময়ী মায়ের নানা রূপে নানাভাবে তখনও কর্মযোগী। এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ, সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে, মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। ঋতুর বৈচিত্র্য কেবল প্রকৃতির বুকে নয়, প্রভাব ফেলে বাংলার উৎসবেও। তাই তো শারদীয় উৎসবের শেষবেলায় মাঠের পর মাঠ ভরে ওঠে হলুদ সর্ষে ফুলে, সোনালি ফসল মাথা নাড়িয়ে জানিয়ে দেয় ফসলের ঋতু উপস্থিত। আবার উৎসব, এবার নবান্ন, এবার নতুন জোরালো বাতাসে জয়যাত্রার ধ্বনি ভেসে আসে, পিছে মৃত্যুর ক্ষতির নির্বাচন। এই হেমন্তে ফসলেরা বলে কোথায় আপনজন, তারা কি কেবল লুকোনো থাকবে অক্ষমতার গ্লানিকে ঢাকবে, প্রাণের বদলে যারা প্রতিবাদ করেছে উচ্চারণ, এই নবান্নে প্রতারিতদের হবে না নিমন্ত্রণ। হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, ধান হো কাস্তেটা দাও শান হো, জান কবুল আর মান কবুল আর দেব না, আর দেব না রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো, হেই সামালো। হেমন্তকাল হেলান দিয়ে গো রৌদ্র পোহায় শীত, কিরণ ধারায় ঝরিয়া পড়েছে সূর্য আলো শরীর, দিগন্তে যেন তুর্কি কুমারী কুয়াশা নেকাব রেখেছে উতারি, চাঁদের প্রদীপ জ্বালাইয়া নিশি জাগেছে একা নিশীথ, নতুনের পথ চেয়ে চেয়ে হলো হরিত পাতারা প্রীত। হেমন্ত বিদায় নিতে না নিতেই ঘন কুয়াশার চাদর মুড়ি দিয়ে দুয়ারে উপস্থিত উত্তরে হাওয়া। বাংলার মাটি বায়ু বাংলার জল এখন রোমাঞ্চকর শীতলতায় পূর্ণ, তাই কবিগুরু গেয়ে ওঠেন
শীতের হাওয়ায় লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে, শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ডালে ডালে। শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো, গানের বেলা শেষ না হতে হতে মনের কথা ছড়িয়ে এলো মেলো, ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে মনের কথা যত উজান তরির মতো, পালে যখন হাওয়ার বলে মরণ পাড়ে নিয়ে চলে, চোখের জলের স্রোত যে তাদের টানে পিছু ঘাটের পানে, যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে, ঘোরে তারা শুকনো পাতার পাকে কাপন ভরা হিমের বায়ু ভরে, ঝরা ফুলের পাপড়ি তাদের ঢাকে লুটায় কেন মরা ঘাসের উপরে। কাপন ভরা হিমের বায়ু যখন ছুঁয়ে যায় পথের ধারে অগণিত অনাবৃত শৈশবকে, পৃথিবীর শ্রেষ্ঠ তেজানলের কাছে দুঃখিনী বাংলার করুণ প্রার্থনা। হে সূর্য, তুমি আমাদের উত্তাপ দিও, শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড, তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব। তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা, তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারে ওই উলঙ্গ ছেলেটাকে। আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী, আজ কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে। দুঃখিনী মায়ের চোখের জল মোছাতে প্রকৃতির রঙ্গমঞ্চে এবার রাজার পালা, ঋতুরাজ বসন্তের ছোঁয়ায় শীতের তিক্ততা বিদায় নেয়, কৃষ্ণচূড়া রাধাচূড়া অর্জুন ফুলের সৌরভে ভরে উঠেছে প্রকৃতি। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে, গাছের ভিতর থেকে করে ওরা চাওয়া আশা, কোথা থাকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা, থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে। রুক্ষ শীতের শূন্যতা শেষ, প্রাণ ফিরেছে ধরায়, অনুভূতির রঙিন ফেরি সর্বাঙ্গে জড়ায়, গুনগুনিয়ে ভ্রমর চলে মৌমাছিরাও আছে, সরিষা খেতে মধু পাবে মুকুল আমের গাছে, বউ কথা কও ডাকছে পাখি কোকিল ধরে গান, হিয়ায় আমার বিধল বুঝি মদন দেবের বান। মদন বানে বাঙালি এখন প্রেমাচ্ছন্ন, বিপদ আবার ডাক দিয়েছে দমকা বাতাস আলকা বোতাম, বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল, পাগল হওয়া বিষয় কেবল সামলে রাখে নন্দিনীকে, যা ইচ্ছে তাই বলুক লোকে নিন্দুকের আর কি না রটায়, অনামি সেই বাস স্টপে যে দেখা হবেই। একটু হাঁটা একটু চলা একটু বসা পাড়ার রোয়াক, মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। বেলা কবে গিয়াছি বৃথায়,
এত কাল ভুলেছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে, আমার সময় আর নাই। আধুনিক যান্ত্রিক সভ্যতায় বাংলার এই ঋতুরঙ্গ এখন বিপন্ন, তবু তার স্বতন্ত্র সৌন্দর্যের আজও কোনো তুলনা হয় না। তাই তো কবি বলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি, ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। সবুজে ভরা এই বঙ্গ আমার, জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। তাই তো আপামর বাঙালি বার বার বলে ওঠে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে। এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। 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 অনেকে এক সময় কবিতাকে খুব ভয় পেত, বলতো আমরা কবিতা বুঝি না, কবিতাকে স্পর্শ করতে পারি না। কিন্তু আমার মনে হয় কবিতা যদি বোঝা যায়, কবিতাকে যদি পুরোপুরি স্পর্শ করা যায়, তাহলে বোধহয় কবিতার ভালোবাসাটা, ভালো লাগাটা থাকে না। ওই যে কিছুটা স্পর্শ করা যায় আর কিছুটা যায় না, কিছুটা দেখা যায় আর বাকিটা যায় না, যেটুকু যায় না সেটুকুর তরেই বোধহয় আমরা তাকিয়ে থাকি। তাই তো তার প্রতি এত টান, তাই তো শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, আর সেই কবিতার জন্যই একা হিম সন্ধ্যাবেলা ভুবন পেরিয়ে আসা। এই মুহূর্তে যারা স্টুডিও এসছেন ভুবন পেরিয়েই বটে, তারা সকলে আন্তরিকের ছাত্রছাত্রী, মানে আমাদের কাছের মানুষ, মধুমিতাদির ছাত্রছাত্রী। এবার তারা কবিতা যাপনে, কবিতা আলেখ্য নানা রঙে কবিতা, নিবেদনে আন্তরিক, অংশগ্রহণে রুমেলা দত্ত, দিতশা সান্যাল, সৌমিতা পাল রায়, দীপান্বিতা সাহা, নিপা সেনগুপ্ত, পরিচালনায় মধুমিতা বসু। আন্তর্জাতিক কবিতা দিবস উপলক্ষে আন্তরিকের পক্ষ থেকে মধুমিতা বসুর পরিচালনায় আমাদের নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির একটি কবিতা। অন্তর মম বিকশিত কর অন্তরতর হে, নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে, জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর, নিরলস, নিঃসংশয় কর হে, অন্তর মম বিকশিত কর অন্তরতর হে, যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণপদ্মে মমচিত নিঃস্পন্দিত কর হে, নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে, অন্তর মম বিকশিত কর অন্তরতর হে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে,
দাদার চেয়ে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্ট ছেলে, যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচা খানা, ভালো ভালো পুষ্প পাখির ছানা। সাড়ে দশটা যখন যাবে বেজে, নাবার জন্য করবো না তো তারা, ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে, তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছে যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে, ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করব না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে, হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সে খোকা নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে, তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তোর, বলবো আমি মা এনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে, বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজা সুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি, ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো, আমি বলবো দাদা বড়ু কেসে, আমি এখন তোমার মতো বড়, দেখছো নাকি যে ছোট মাপ জামার, পড়তে গেলে আট হবে যে আমার। কবি শঙ্খ ঘোষের বাবুমশাই। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলে সবার কিনেছিলাম মাথা, আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে, নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে, কিন্তু সেদিন খুব কাছে নয় জানি সেটা মনে, মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুনানতে পান তাই, নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদা লাগে শেষ তলা নিটুকু, চির টাকা রাখবে তাদের পায়ের তলার কুকুর, সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা, বলেই থাবা বাড়ান যতেক বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক, অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা, বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা, কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে, আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি, খেদি পেছি নামের সব আদর, সামনে গেলেই পড়বে মুখে প্রাণ ভরে তাই সাধু, তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না, যেরূপ ধুনা চলে হাজার চোখে, দেখতে পাবে তাকে সেকি যেমন তেমন লোকে, তাই সব আমাত্য, তাই সব আমাত্য, পাত্র মিত্র এই নিলাপে খুশি, শুরি খানাই কেবল সত্য আর তো সবই ভুষি, ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এই কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ঝরছে কিখুন দিনে রাতের মাথায়, আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব, বাবু মশাই, সাহেব বাবু মশাই, সাহেব বাবু মশাই। জল হাওয়ার লেখা, কবি জয় গোস্বামী।
স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো ওমি তুই ভালো, আলোর পাশে আকাশ আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়, হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো হাওয়ায় হাত পাত, হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি, মাটির গুণ হবে কাছে আসুক তবে, কাছে কোথায় দূর নদী সমুদ্র, সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখব না, ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে, নদীর নিচে সোনা ঝিকোয় বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মোর বিশেষে, বেশ ডুবিয়ে দিক ভেসে উঠবো ঠিক, ভেসে কোথায় যাব নতুন ডানা পাব, নামটি দেব তার সোনার ধান, আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া, আরো সহজ হবে কত সহজ হবে, ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে। ময়ূরপঙ্খী, কবি সুবোধ সরকার। মেয়ে হলে কি নাম রাখতে, কি নাম কি নাম কি নাম রাখতাম? ময়ূরপঙ্খী। কম করে ১৯ জন কবি লেখক অধ্যাপক বলেছেন, বুঝলে এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার, ছেলে খারাপ হলে বিপদ, ছেলে ভালো হলেও বিপদ, খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে, ভালো হলে আমেরিকা কেড়ে নেবে, মেয়ে হলে নাম রাখতাম ময়ূরপঙ্খী, ভুল বললাম, বলতে হবে নাম রাখবো ময়ূরপঙ্খী, ছোট ছোট পা ছোট ছোট হাত, টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে, ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো, ছেড়ে যাবি না তো? অ্যাপ্লাই করেছ? জিজ্ঞাসা করলো সমস্বরে তিনজন। আমি বললাম দেখেও এসেছি, যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলে ছুটতে গিয়ে তুলে আনবো ময়ূরপঙ্খীকে, চুমোয়ে চুমোয়ে তাকে ভরিয়ে তুলবো, সে তার চার বছরের দাদা রোরোবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছ? মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি, এত তীক্ষ্ণ কখনো লাগেনি, রাত্রে ঘুমের মধ্যে বহু দূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞাসা করলো, অ্যাপ্লাই করেছ আমার জন্য, তুমি অ্যাপ্লাই করেছ? হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভাবাজার ফুটপাত থেকে ছোট ছোট কচি হাত, হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর, আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ? বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাক ভোর, ফুটপাত আর ফুটপাত, ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী, আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে, পারি না কি, পারি না কি? কবি জয় গোস্বামীর মালতীবালা বালিকা বিদ্যালয়। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো, বেণীমাধব মোহনবাসী তমাল তরুমূলে বাজিয়েছিল, আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি, ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর, আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি, আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে, আমার রং কালো, তোমায় দেখে এক দৌড়ে
পালিয়ে গেছি ঘরে। বেনি মাধব, আমার বাবা দোকানে কাজ করে। গুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। আমি তখন নবম শ্রেণী, আমি তখন ষোলো। ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো। বেনি মাধব, বেনি মাধব, এতদিনের পরে সত্যি বলো, সেসব কথা এখনো মনে পড়ে? সেসব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে? আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে, অপূর্ব সে আলো। স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। জুড়িয়ে দিল চোখ, আমার পুড়িয়ে দিল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে। আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে। আজ জুটেছে, কাল কি হবে? কালের ঘরে শুনি, আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। তবু আগুন বেনি মাধব, আগুন জ্বলে কই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই? কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই? কবিতা প্রেমের বয়স কিন্তু এক এক রকম। মানে ধরুন যে এখন সবে স্কুলে ভর্তি হয়েছে, জল পড়ে পাতা নড়ে বলছে, তার কাছে কবিতা মানে জল পড়ে পাতা নড়ে। যে এখন ক্লাস 11-12, সে হয়তো এখন কোটেশন ব্যবহার করে করে প্রেমপত্র নয় হোয়াটসঅ্যাপ করছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে। আবার ধরুন যারা একটু বয়স পেরিয়ে গেছে, মাঝ বয়সও পেরিয়ে গেছে, তারা হয়তো কবিতার মধ্যে দিয়ে ফিরে পাচ্ছে তাদের ফেলে আসার সময়কে। কবিতা এমন, কবিতা এভাবেই এক একজনের কাছে এক একজনের বয়স হয়ে, এক একজনের বয়সী হয়ে ধরা দেয়। তাই তো বারবার বলি, তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। এখনকার কবিতা লেখকর নামও তাই, তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। এবং যারা অংশগ্রহণে আছেন তারা প্রত্যেকেই আমার খুব কাছের মানুষ, আমার দলের সদস্য। এবারের কবিতা আলেখ্য তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা, নিবেদনে সাম্যর দল, অংশগ্রহণে শীর্ষা সেনগুপ্ত, নির্ণয় পাল, আরিফ পাল, অর্কপ্রভ সরকার, সৃজিতা ভৌমিক, আয়ুষ্মিতা ভাট, মনীষা ভট্টাচার্য, ঋদ্ধি সেন। পরিচালনায় সাম্য কারফা। হোকনা রং ফ্যাকাশে, তোমার আমার আকাশে, চাঁদের হাসি যতই হোক না ক্লান্ত, বৃষ্টি নামুক নাইবা নামুক, ঝড় উঠুক নাইবা উঠুক, ফুল ফুটুক নাইবা ফুটুক, আজ বসন্ত। দিনটা হোক না যতই মেঘলা, ঘরে থাকবো না পড়ে একলা, চল বেরিয়ে পড়ি যেদিকে দু চোখ যায়। কেউ জানুক নাইবা জানুক, কেউ মানুক নাইবা মানুক, আমি লিখব স্বপ্ন আবার কবিতায়। যে যা বলে বলুক, গান চলুক নাইবা চলুক, হোক না সময় যতই ভারাক্রান্ত, বৃষ্টি নামুক নাইবা নামুক, ঝড় উঠুক নাইবা উঠুক, ফুল ফুটুক নাইবা ফুটুক, আজ বসন্ত। বাইরে বসন্ত, কিন্তু আমার কাছে কী বা বসন্ত, কী বা বর্ষা। আমার শুধুই পড়ার কথা সকাল বিকেল যত, খেলাধুলার সময় এখন নেই যে আমার অত, কিন্তু ছুটি তো চাই, আর সেই ছুটিই আমি পাই কবিতায়। তাই তো বলি বারবার, তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমাকে কেউ বলেন যখন, গল্প শুনবে নাকি,
তাকেই বলি, সময় তো নেই, অনেক কাজ যে বাকি। হাসতে হাসতে বলেন তিনি, এমন কি কাজ করো, এইটুকু এক পুঁচকে মেয়ে, এই পুতুলটা ধরো। তখন বলি, আমার এখন পুতুল দেখলে হাতে সবাই ভীষণ বকা দেবেন, পারবেই না থামাতে। দিদার কোলে বসতে বারণ, গল্প শোনা মানা, কোন পুতুলের কি নাম ছিল বলতেই পারবো না। বছর দুয়েক মেলায় যায়নি, যাইনি মামার বাড়ি, খেলাঘরের সঙ্গে আমার 3 বছরের আড়ি। বন্ধু ছিল মিঠিন, তাতাই, কাকন, দোয়েল, হেনা, সবাই এখন ভুলেই গেছে, চিনতেই পারবে না। দাদার সঙ্গে মিষ্টি আড়ি, ছুটির দুপুরগুলো একটাও নেই, ফোটে না আর ভাবের বকুল ফুলো। আমার শুধুই পড়ার কথা সকাল বিকেল যত, হেলা ফেলার সময় এখন নেই যে আমার অত। বাবার কোলে বসতে গেলেই বলেন আদর পরে, যোগের অঙ্কে তোমার মতো কেউ কি বিয়োগ করে? মায়ের সঙ্গে লুকোচুরির সময় বলেন, না না, যেসব বানান ভুল করেছো সবই তোমার জানা, সেসব এখন 15 বার লেখার বেলায় ফাঁকি, বিজ্ঞান তো ধরাই হয়নি, সমস্তটা বাকি। দাদাও বলে, মাথায় তোমার মারবো একটা চাটি, শিখলে না তো কোনটা দোঁয়াশ কোনটা এঁটেল মাটি। দু চোখ টিপে ধরলে দাদু, বলেন মনে আছে ডোডো পাখির দেশটা কোথায়, কোন নদীটার কাছে? 4 বিষয়ে আন্টি আছেন, তাঁরাও পড়ান এসে, পড়তে পড়তে দু চোখ জুড়ে ঘুম এসে যায় শেষে। ঘুমোয় যখন সবাই ভাবে ঘুমিয়েছি চোখ বুঝে, কেউ জানে না স্বপ্নে খেলার সঙ্গী বেড়াই খুঁজে। আমার মতো ছোট্ট যারাই, বলছি তাদের শোনো, এই কথাটি বড়দেরকে বলবে না কখনো। গল্প খেলার সময় বলতে স্বপ্নটুকুই হাতে, আমরা এবার বসবো স্কুলের ভর্তি পরীক্ষাতে। ভর্তি পরীক্ষা পেরিয়ে আমরা ঘোড়দৌড়ের মাঝ রাস্তায়, নম্বর পাওয়ার ঘোড়দৌড়, বিজ্ঞান নেওয়ার ঘোড়দৌড়, প্রথম হওয়ার ঘোড়দৌড়। দৌড়তে দৌড়তে বড্ড ক্লান্ত হই আমিও, কিন্তু সেটা কারো চোখেই পড়ে না, শুধু একজন ছাড়া, আমার প্রিয় বন্ধু কবিতা, আমার অক্সিজেন, আমার নেক্সট ঘোড়দৌড়ের সঙ্গী। তাই তো বারবার বলি, তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। নবীন কিশোর, তোমাকে দিলাম ভুবনডাঙ্গার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি, দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা, রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা, এসব এখন তোমারই। তোমার হাত ভরে নাও আমার অবেলা, আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ। নবীন কিশোর, তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ, জ্বলন্ত বুকে কফির চুমুক, সিগারেট চুরি, জানালার পাশে বালিকার প্রতি বার বার ভুল পুরুষ বাক্য, কবিতার কাছে হাঁটু মুড়ে বসা, ছুরির ঝলস, গূঢ় অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন। শহরে পিঠ তোলপার করা অহংকারের দ্রুত পদপাত, একখানা নদী, 2-3টে দেশ, কয়েকটি নারী, এ সবই আমার পুরনো পোশাক, বড় প্রিয় ছিল, এখন শরীরে 8 হয়ে বসে, মানায় না আর। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয়তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও, যা খুশি তোমার, তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয়। বয়সের সাথে সাথে চাহিদা বদলে যায়, প্রায়োরিটিস বদলে যায়, ডেডলাইন বদলে যায়, কিন্তু যেটা বদলায় না সে আমার ছেলেবেলার সঙ্গী, আমার আজীবনের সঙ্গী, আমার দুঃখের সঙ্গী। ও আছে বলেই হয়তো আমি না কেঁদেও কাঁদতে পারি, তাই তো বারবার বলি
তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ, এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী, জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেয়ালে, কিছু কিছু অভিমান ইমন করলেন। শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো, পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে। কার্পেটে সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল, মুহুর্মুহু নৌকোডুবি, ভেসে যায় বিরুদ্ধ নোঙর। পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্তডিঙা ডুবেছে যেখানে, সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে। জল হাসে, জল তার চুড়ি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগরার ছোবলে সব কিছু কেড়ে নেয়, কেড়ে নিয়ে ফের ভরে দেয়। বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ প্রকাণ্ড উদ্যান, এই অপরূপ ধ্বংস মরছে পড়া ঘরে দৌড়ে চাপা রঙে এই চুনকাম দরবারি কানারা, এরই নাম। শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো, পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে। তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা, তোমাকে ধরে আনন্দে রয়েছি কবিতা, তোমাকে ধরে আনন্দে রয়েছি কবিতা। কবিতা আমাদের আক্ষরিক অর্থেই বন্ধু। প্রেমে অপ্রেমে ঝগড়ায় ভালোবাসায় রাগে দুঃখে অভিমানে কবিতা আমাদের জড়িয়ে থাকে, এবং এই যে সঙ্গে থাকা এটা কিন্তু সেই কোন বয়স থেকে হয়ে যায় তা আমরা নিজেও জানি না। আমার মনে পড়ছে আমার নিজের ব্যক্তিগত একটা ছোট্ট কথা একটু ভাগ করে নিই। আমার কবিতা খড়ি একদম ছোট বয়সে, তখন আমার বছর পাঁচেক বয়স, ক্লাস ওয়ান, মা আমাকে ভর্তি করে দেয়। এবং তার কারণ একটা খুব বড় কারণ ছিল যে আমি স্টাটারিং করতাম, যেটাকে বাংলায় বলে তোতলামি। তো শনিবার দিন বিকেল চারটে ক্লাস, কিন্তু আমি কিছুতেই যেতে চাইতাম না। তার কারণ শনিবারের বিকেলবেলা আমার ক্রিকেট খেলার সময়, আমার সাইকেল চালানোর সময়, তখন আমি চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে কবিতা বলবো কেন? তারপর অদ্ভুতভাবে সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে কেমন বদলে গেল ছবিটা। যখন ইলেভেন টুয়েলভ, যখন বিএসসি, এমএসসি, চাকরি, সে সমস্ত সময় আমি নিজে সময় বের করে পৌঁছে যেতাম কবিতার কাছে। তার কারণ কবিতা আমার অক্সিজেন হয়ে উঠেছে ততক্ষণে, কবিতা আমার বন্ধু। আর এবারের কবিতা আলেখ্যর নামও তাই, বন্ধু হই থেকো। নিবেদনে সুতপা ঘরানা, পরিচালনায় সুতপা বন্দ্যোপাধ্যায়, অংশগ্রহণে সুমনা ঘোষ, বন্দনা রায় সরকার, মৌ মুখার্জি, প্রমা মুখার্জি, শর্মিতা রায়। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাদের দুটি পালন করা ভেড়া, চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুম আছে, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবা মালা, ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা, বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে, ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। পদ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলারি দুলাল, পরাগে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম হারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথ পাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয় কচিত কিরণে দীপ্ত। আমাদের গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমারও বৃষ্টি তোমারই জন্য নামে, ছাতা উড়ে গেছে বর্ষাতে গায়ে নেই, ভিজে সব সব ছোট্ট একটা খামে, গোটা রেড রোড লিখে দেব তোমাকে। চিরকালীন এই ভালোবাসার মেঘ বয়ে নিয়ে যায় বর্ষার প্রিয় চিঠি। ভুলে গেছ সব বাতাসের উদ্বেগ, হাতের লেখাটা মনে রেখো লক্ষ্মীটি। চিরকালীন এই ভালোবাসার মেঘ বয়ে নিয়ে যায় বর্ষার প্রিয় চিঠি। ভুলে গেছ সব বাতাসের উদ্বেগ, হাতের লেখাটা মনে রেখো লক্ষ্মীটি। এ গান আমার শ্রাবণে শ্রাবণে ফেরে, আষাঢ়ে গল্পে সাক্ষিত ছিল সেই, আমরা গিয়েছি সময়ের কাছে হেরে। শুধু বৃষ্টির কোনো বিকল্প নেই, কালো করে ফের এসেছে আকাশ আজ, চোখের সামনে ঝাপসা হচ্ছে দিক, ভালোবাসাদের দেখা হয়ে যাওয়া কাজ। আবার কোথাও, আবার কোথাও আমরা ভিজব ঠিক। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমায় মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমায় পিষে করে ধুলো বালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে যদি ছিঁড়ে দেয় পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরব ওকে। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এর পরও? যাও আজীবন অশান্তি ভোগ করো। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। মনে পড়ে সেই সুপুরি গাছের সারি, তার পাশে মৃদু জ্যোৎস্না মাখানো গ্রাম, মাটির দেওয়ালে গাঁথা আমাদের বাড়ি, ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম। আমার বন্ধু আজানের সুরে জাগে, আমার দু চোখে তখনও স্বপ্ন লতা। ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে, এপারে শিশির পতনের নীরবতা। আমার বন্ধু বহু ঝগড়ার সাথে, কথায় কথায় এই ভাব এই আড়ি, মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি, গাব গাছে উঠে সে হাতেই কাড়াকাড়ি। আমার বন্ধু দুনিয়াদারির রাজা, মিথ্যে কথায় জগৎ সভায় সেরা।
দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা, আমি দেখি তার সহাস্য মুখে ফেরা। বন্ধু হারালে দুনিয়াটা খা খা করে, ভেঙে যায় গ্রাম নদী ও শুকনো ধুধু, খেলার বয়স পেরোলেও একা ঘরে বার বার দেখি বন্ধুরই মুখ শুধু। সাঁকোটির কথা মনে আছে আনোয়ার? এত কিছু গেল, সাঁকোটি এখনো আছে, এপার ওপার স্মৃতিময় একাকার, সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে। অমলকান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম, রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে জানলার দিকে এমন অবাক হয়ে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিচ্ছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল, ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে, মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত, যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি, সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল। তোমরা কি কেউ দেখেছো সেই অমলকে? ওগো দইওলা, তুমি তো পাড়ায় পাড়ায় দই নিয়ে ঘোরো, কত মানুষের বাড়ি যাও, দেখোনি? যখন দূরের পাহাড়ে বৃষ্টি নামে, ঝর্ণার ধারে খেলা করে প্রজাপতি, অমলকে মনে পড়ে। ওগো পাখিওলা, তুমি তো দেশে দেশে যাও, অচেনা দেশের অচেনা পাখিরা জানে অমলের কথা, যেখানে যাও একবার খুঁজে এসো, যদি অমলের দেখা পাও তোমরা সবাই বলো সুধা তাকে আজও ভোলেনি, সুধা তাকে আজও ভোলেনি। দেখা হবে বন্ধু কোনো এক সোনালি সকালে, দেখা হবে বন্ধু একাকী কোনো এক বিকেলে, দেখা হবে বন্ধু কোনো এক অবসরে, দেখা হবে বন্ধু কোনো এক কষ্টের শেষে, দেখা হবে বন্ধু শত ব্যস্ত সময়ের ভিড়ে, দেখা হবে, দেখা হবে বন্ধু পুরনো পাউল খাটের তীরে, দেখা হবে বন্ধু বিষাদ মাখা ঘোর আধারে, দেখা হবে বন্ধু মৌন অভিমান সুরে সুরে, দেখা হবে বন্ধু, দেখা হবে স্মৃতির কোনো এক পাতায়, দেখা হবে বন্ধু বাউল বাড়ির সেই মেলায়, দেখা হবে, দেখা হবে বন্ধু ভালোবাসা বন্ধুত্বের টানে, দেখা হবে বন্ধু গোপনে ঝরা অশ্রুর প্লাবনে, দেখা হবে বন্ধু কোনো এক কষ্টের দিনে, দেখা হবে বন্ধু গিটার হাতে আরশি স্মরণে, দেখা হবে বন্ধু কোনো এক হেয়ালিপনায়, দেখা হবে বন্ধু মান অভিমানের দরজায়, দেখা হবে বন্ধু, দেখা হবে, দেখা হবে। এতক্ষণ তো আমরা রইলাম আগামীর কবিতা কর্মীদের হাত ধরে, কিন্তু আজকের এই বিশেষ অনুষ্ঠানটি এদের পেয়ে তো অবশ্যই ঋদ্ধ হয়েছে, কিন্তু আর একজন মানুষকে পেয়ে আমরা আজ সত্যি আপ্লুত, যিনি কবিতার জন্ম দেন, যার হাত থেকে কবিতা নতুন প্রাণ পায়। বিশ্ব কবিতা দিবসে সেই মানুষটির সঙ্গ পেয়ে আমরা গৌরবান্বিত, যে মানুষটি লেখেন কবিতার পাণ্ডুলিপি জলে ফেলে দিলেই কবিতা
ডুবে যায় না। আজ বিশ্ব কবিতা দিবসে সেই মানুষটিকে পেয়ে গেছি আমরা। কবিতার একেবারে মূর্তিমান সেই মানুষ আমাদের সঙ্গে, যার হাত দিয়ে কবিতা জন্ম নেয়, কবিতা প্রাণ পায়। সুবোধদা, সুবোধ সরকার, কবিতা একাডেমির সভাপতি, নমস্কার সুবোধদা। নমস্কার, আপনাকে স্বাগত নবরবিকিরণের এই অনুষ্ঠানে। বিশ্ব কবিতা দিবস উদযাপনে আজ কবিতা শুনব স্বয়ং কবিকণ্ঠে। প্রথমে এই বছর বইমেলায় প্রকাশিত কোনো নতুন কবিতা কি শুনব? আমার এবছর বইমেলার যে নতুন বইটি বেরিয়েছে তার নাম নক্ষত্রের জামা। এটি আনন্দ সিগনেট থেকে প্রকাশিত। আমার খুব ভালো লাগছে যে বিশ্ব কবিতা দিবসে একেবারে আমার নতুন বই থেকে কবিতা শোনাতে পারছি। বইটি মূলত প্রেমের কবিতা নিয়ে তৈরি হয়েছে। নক্ষত্রের জামা মানে কি? কবিতার তো মানে হয় না, মানে হলে কবিতা ঝলসে যায়। আমার মনে হয়েছে নক্ষত্রের জামা কোথাও একটা আছে, আর তার থেকে যে বোতাম খসে পড়ে সেটার জন্য সারা জীবন খুঁজে বেড়াতে হয়। যেমন এই কবিতাটা, দুজন জ্যোৎস্না, প্রথমে ওদের বুঝতে পারিনি আমি, খসে পড়া তারা, খসে পড়া দুটি আলো, কি করে দুজন এতটা জ্যোৎস্না হল, কি করে দুজন পৃথিবীতে জন্মালো, নদী থেকে ওরা জল তুলে মুখে দিল, বাঁশ পাতা মুড়ে বানিয়ে ফেলল বাঁশি, মর্মর থেকে শিখে নিল মেঘমল্লার, বলল দুজন দুজনকে ভালোবাসে। মেয়েটি বলল আমি উত্তাল হব, ছেলেটি তুলল দিগন্তহীন ঝড়, মেয়েটি বলল আমাকে আগুন করো, নাভি নৌকই ঝরে পড়ে নির্ঝর, তরঙ্গ থেকে তলিয়ে যায়নি তল, উন্মাদ হতে আরো কি কি চায় রাতে, রাত্রি আসতে এখনো অনেক দেরি, এক্ষুনি চাই আমাদের চার হাতে, শরীরে শরীরে এত ঘাস এত কুশ, এত ভালোবাসা কি করে দু চোখে ধরি, ধরতে হবে না যত লতা যত পাতা, আকাশের নিচে এসো সঙ্গম করি, আকাশের নিচে থাকে না জন্মদোষ, ভালোবাসা হলে মুছে যায় সব দাগ, আকাশের নিচে সঙ্গম সারা রাত, পাপ মুছে দেয় ফাল্গুন থেকে ফাগ, ভালোবাসা আজও খসে পড়া দুটো আলো, এই তো দুজন এক্ষুনি জন্মালো। কবিতাটার নাম বোতাম। যেখান থেকে প্রতিধ্বনি আর ফেরে না, সেখানে আমি তোমাকে নিয়ে যাব, একটি করে আভূমিতল বোতাম খুঁজে পাব, ধ্বনির কাছে প্রতিধ্বনি পায় না কোনো দাম, সেখানে আমি আমার জামা খুলে নাভির নিচে লিখি তোমার নাম, খোলো তোমার জিন্স খোলো, খোলো তোমার গোলাপ, ভালোবাসার মধ্যে নেই পাপ, তোমার পিঠে ভালোবাসার হিরণময় দড়ি, সেখানে আমি জন্ম নিই সেখানে আমি মরি, কি করে আমি দোষ না করে থাকি, আমি আমার চারুকলাকে স্নান করাই মুছি, কারু বাসনা
রাখতে নেই বাকি। ভালোবাসার সঙ্গে আজ রাত্রি হবে ভোর, ভালোবাসায় লাগে না কোনো আতর। যারা কখনো পাপ করেনি তারা কখনো ভালোবাসেনি। নাভির নিচে খুলি তোমার বোতাম, কতটা ভালোবাসলে তবে পূর্ণ হবে আমার বদনাম। তা কবিতাকে ভালোবেসে সুভদ্রাটা প্রশ্ন করি, যে শব্দ দিয়ে শেষ করলেন, কবিতাকে ভালোবেসে আপনি কতটা বদনাম করিয়েছেন? অনেক অনেক, মানে অন্তত জমা করলে দুটো কলসি ভরে যেত। তো তার জন্য আক্ষেপ হয় না? কবিতা এমন একটা জিনিস, যেমন একটা সময় দান্তে বিশ্বাস করতেন, আজকে এই বিশ্ব কবিতা দিবসে কবিতার আন্তর্জাতিক কবিতার প্রধান পুরুষ দান্তের কথা মনে পড়ছে, তিনি বিশ্বাস করতেন যে অসুখ, বিরহ, কষ্ট, অপমান এবং পাপ না থাকলে ভালো কবিতা লেখা যায় না। এটা তো আমাদের রবীন্দ্রনাথের দিকে তাকালেও দেখতে পাই, জীবনানন্দের কবিতাতেও দেখতে পাই। এই কবিতাটার নাম হচ্ছে পান। আচ্ছা। তোমার শরীরে মেঘালয় খুঁজে মরি, কালো ঘাসে ঢাকা মেঘালয় পান করি। আমি পান করি লাভা মুখে মুখ দিয়ে, কি হবে এখন ওইটুকু সুখ নিয়ে। আমি স্নান করি খোলা ঝর্ণার জলে, ঝর্ণার জল ঢুকছে অকুস্থলে। সেদিন তুমি তো লজ্জায় গেছো মোড়ে, ঘন শৈবালে নামবো কেমন করে। যেভাবে দেবতা মানুষের কাছে নামে, ভালোবাসা পেলে নির্জন দ্বীপে থামে। কার উত্তাপে গনগন করে লাভা, সূর্য লাগে না, লাগে সূর্যের আভা। দুটো থাই থেকে ওঠে উল্কার আলো, ছাই হতে চায়, ছাই হতে লাগে ভালো। তুমি তো আমার গোলাপ ধরেছো মুখে, এত সুখ তবু সহ্য হয় না সুখে। সেই গোলাপকে মেয়েরা করায় স্নান, করছো আমার পিতৃদুগ্ধ পান। পান করানোর জন্যই ফিরে আসি, যেন বারবার পৃথিবীকে ভালোবাসি। আসলে আমার এই বইটাতে যে নতুন যেসব কবিতা, এই কবিতা আমার আগের কবিতার থেকে একদম আলাদা। যেন বারবার পৃথিবীকে ভালোবাসি, আবার যেন বারবার কবিতাকে ভালোবাসি। সেটাই তো শেষ কথা, আসল কথা। হ্যাঁ, এই বইটার থেকে আর একটা পড়ি, তারপর দেখছি। তারপর সেই খুব পরিচিত অথচ খুব প্রিয় মণিপুরের মা শুনব। হ্যাঁ হ্যাঁ, আমি পড়ছি খুব ছোট একটা কবিতা। এই বইটার নাম নক্ষত্রের জামা, সেই নামে একটি কবিতা। নক্ষত্রের জামা, কবি আসে নক্ষত্রের জামা গায়ে দিয়ে, নক্ষত্রের জামা ফেলে কবি চলে যায়। কবিকে দালাল বলে কবি, কবি বেঁচে থাকে তার লেখায় লেখায়। একজন এক টানে ছিঁড়ে দেয় জামা, নক্ষত্র নেভে না তার তিনটি আঙুলে।
নক্ষত্রের জামা রেখে কবি চলে যায়, সে জামা আমরা যাই ভুলে। সাত বদল হোক খানি, এতক্ষণ শুনলাম সুবোধার এই মুহূর্তের আজকের নতুন লেখা কবিতা, আজকের মানে এবছরের বইমেলার নতুন ফোটা ফুল। এবার চলে যাই সেই চিরপরিচিত কবিতায় যা খুব চেনা অথচ খুব নতুন, খুব প্রাসঙ্গিক, প্রতিদিন নতুন রূপে এই সময়ের জন্য। মণিপুরের মা, 2006 সাল, মনোরমাকে ইন্ডিয়ান আর্মির কয়েকজন তুলে নিয়ে যায়। 58 সাল থেকেই মনোরমাদের তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু এবার যেটা ঘটল, 14 জন মা রান্নাঘর থেকে বেরিয়ে এলেন, এসে এই মণিপুরের ইম্ফলের যেটা আসাম রাইফেলসের হেডকোয়ার্টার্স, তার সামনে 14 জন মা দাঁড়িয়ে গেলেন নগ্ন হয়ে এবং প্রতিবাদ করলেন, ইন্ডিয়ান আর্মির রেপাস, এই কথা বলে একটা বিরাট ব্যানার সারা পৃথিবীর কাগজে সেদিন ছাপা হয়েছিল। আমি সেই রাত্রিরে খুব মানে আমি প্রায় ঘুমোতে পারিনি কবিতাটা না লেখা পর্যন্ত। আমার মনে হয়েছিল যে ওই 14 জন মায়ের মধ্যে আমার মাও দাঁড়িয়ে আছে, মণিপুরের মা, নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। এই মায়ের দুচোখ থেকে চোখ পেয়েছি, আশির লোক ভাষা পেয়েছি, পেয়েছি সারে গামা, নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। আর্মি জিপ চলে গগন তলে, আর্মি জিপ সারে জাহান সে বলে, আর্মি জিপে মেয়েটি আছড়ায়, আর্মি জিপে বোতাম খোলা চলে, ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ও মেয়ে যদি গগন তলে মরে, পুলিশ মুছে দিয়েছে তার নাম, বাড়ি কোথায়, ইম্ফলের বাইরে কোনো গ্রাম, এসব ঘটে রোজ, কোথায় কোন তরুণী পড়ে আছে, কোথায় তার অন্য বোন নিখোঁজ, শুধু তাদের চুনুরি চলে গেছে, কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদ সীমা, উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্য দায়িনীরা, পৃথিবী দেখ মায়ের বুকে কখনা উপশিরা, কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা। আসাম রাইফেলস যেই বন্ধ করে গেট, যেখানে আমি ছিলাম সেই মায়ের তলপেট, সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা, মণিপুরের মায়েরা দিল মাকে নতুন সংজ্ঞা, যেখানে আজ মায়েরা হাঁটে নগ্ন হয়ে মিছিলে, জলনায়ক স্থলনায়ক তোমরা তখন কি করছিলে, ভাবছ নাকি তোমার মা আজও আছেন পরমা, পুড়ে গিয়েছেন পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই পরমা। কবিতা এভাবেই, কখনো প্রতিবাদের ভাষা, কখনো আমার কবিতা আলোর চাতক অন্ধকারের মুনিয়া, আমার কবিতা ছোট পরিবার বাইরে বিরাট দুনিয়া। আজ সুবোধা যখন কবিতাগুলো বলছেন তখন সেই মানুষটির কথাও বারবার মনে পড়ছে, মল্লিকাদি মল্লিকা সেনগুপ্ত, তিনিও আছেন কবিতার সঙ্গেই আছেন। প্রেমের কবিতা দিয়ে সুবোধা শুরু করেছিলেন, একেবারে প্রেমের কবিতা দিয়ে শেষ হোক, সেই প্রেমের কবিতা যা চিরকালীন, যা চিরসত্য, বনলতা সেন। তবে
পনুদতা সেনের আমি একটা ছোট্ট অংশ বলবো, কিন্তু অন্য একটি ভাষায় তার মধ্যেও বনলতা সেনের যে একটা ছবি দেখা যায় সে কবিতা বলবে সুবোধ্যা। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। To Helen, Edgar Allan Poe. Helen, thy beauty is to me like those nights in burghs of yore, that gently over a perfumed sea the weary, wayworn wanderer bore to his own native shore. On desperate seas, long on to roam, thy hyacinth hair, thy classic face, thy naiad airs have brought me home to the glory that was Greece and the grandeur that was Rome. Lo, in yon brilliant window niche, how statue-like I see thee stand, the gate lamp within thy hand. Ah, Shaiki, from the regions which are holy land. এভাবেই কবিতা এসে মিশে যায় এক সমুদ্রের তীরে, সমস্ত ভাষা ভুলে, বাধা ভুলে, বিভেদ ভুলে কবিতাই আমাদের এক করে দেয়। ধন্যবাদ সুবোধদা। থ্যাংক ইউ, খুব ভালো লাগলো এইরকম একটা বিশ্ব কবিতা দিবসে নিজের কবিতা, নতুন কবিতা, বইমেলায় প্রকাশিত কবিতার বই থেকে কবিতা পাঠ করে খুব আনন্দ পেলাম, আবার পুরনো কবিতা পড়ে আনন্দ পেলাম, আর সবচেয়ে আনন্দ পেলাম তুমি বনলতা সেন শোনালে অংশ। আমি এডগার অ্যালেন পোর, পৃথিবী বিখ্যাত কবিতা হেলেন, টু হেলেন পাঠ করলাম, খুব ভালো লাগলো। কবিতারা এভাবেই আমাদের ভালোবাসা, আমাদের অস্ত্র হয়ে বেঁচে থাকুক। আমার কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো। না, আমার একার কথা নয়, আজকে আমাদের কথা, আমাদের এতক্ষণ জুড়ে ভালো থাকার কথা, ভালোবাসার কথা, আমাদের কবিতার কথা আজকের মতন ফুরলো, কিন্তু কবিতা তো ফুরোয় না। একটা দিন মানে বিশ্ব কবিতা দিবসই কিন্তু শুধুমাত্র কবিতার জন্য নয়, কবিতার জন্য বাকি প্রত্যেকটা দিন বছরেরও পড়ে রয়েছে। তাই তো আমরা মাঝে মাঝেই আসি নানানভাবে, আর অবশ্যই এই প্ল্যাটফর্মে তো বটেই, নবরবিকিরণের ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটি, করে রাখুন, সামনে বসন্ত, তারপরে আরও অনেক কিছু আসছে, প্রতিদিন প্রতি সপ্তাহে আপনারা সঙ্গে তো থাকবেনই আমাদের, আর অবশ্যই সঙ্গে থাকবেন কবিতার। ভালোবাসুন, কবিতায় থাকুন, মন প্রাণ ভরে আনন্দে বাঁচুন। নমস্কার।